আজ তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, চলো। এই দেখো, এটা হচ্ছে আমাদের ঘর। হ্যাঁ, চলো আসো, এই গেট দিয়ে ঢুকছি, দেখো। আসো, এই যে ঢুকলাম। চলো আমাকে ফোনটা দাও, দেখাই। দেখো, এই যে গেট দিয়ে ঢুকেই এই সামনেটাতে এটা একটা চিক, এই চিক বাঁধা আছে। বৃষ্টি বৃষ্টি হলে ঝাপটা ফাপটা যাতে না পড়ে সেই জন্য এই চিকটা বাঁধা আছে। এই চিকটার ওপরে পাখি এসে বাসা করেছে। পাখি কোনো আমাদের পোষা পাখি নয়, কিছু নয়, এমনি পাখি, বুলবুল পাখি। দেখো বাসা করছে, দেখো। দেখো আজকে আবার দুটো ডিম পেড়ে দিয়ে গেছে, দেখো, দুটো ডিম পেড়ে দিয়ে গেছে। দেখো, হ্যাঁ তোমাকে দেখাবো বাবু, লাবো। আচ্ছা, দেখো কি সুন্দর, তাই না? দারুণ, আমাদের তো খুব ভালো লাগছে। বাইরে থেকে এসে পাখি বাসা করে দেখেছে, কি সুন্দর।